সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ ৩রা জুন ২০২৩ সন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি তোয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাসুরিয়াতে। এখান থেকে মূলত কোরবানি উপযোগ্য ষাঁড় গরু এবং গাভী গরু বিক্রয় করা হয়ে থাকে। আপনারা যারা ষাঁড় প্লাস গাভী গরু নিতে চাচ্ছেন তারা চলে সরাসরি খামারে এসে গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকে আমরা দেখাবো রিপন ভাই কোন কোন জাতের গরুগুলো নিয়ে এসেছেন, সেগুলো কেমন বয়সের, কেমন জাতমান, কোয়ালিটি, কোন কোন দাম হলে নিতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। রিপন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে এবং শান্তিতে আছে ভাই। আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভাই, ভালো জিনিস সব জায়গা থেকে বিক্রি হবে, দূরত্বই বিক্রি হবে। দেখেন আগের কোনো মাল নাই, কিন্তু সব নতুন মাল নিয়ে আসছি আবার। আচ্ছা, গত পর্বগুলো সব মোটামুটি সেল হয়ে গেছে? জি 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 ভাই। আচ্ছা, আর এবার কিছু গায়ে আছে, তার মধ্যে তো এখন আবার বিক্রি করলাম। অলরেডি 2-3টা লট করেছি ভাই, একটা একটা করে দেখার থাকে, যার দেখানে যাই। আচ্ছা, ষাঁড় গরু আছে, গাভী গরু আছে? হ্যাঁ, গাভিও আছে, সারও আছে, কিন্তু সারই বেশি আছে ভাই। আচ্ছা, তো চলো কথা না বেড়ে গরুগুলো এক এক করে সেগুলো দেখাই। আচ্ছা ভাই, দেখেন রিপন ভাই, ভিডিওর শুরুতেই আপনি মূলত গরু দেখিয়ে থাকেন, আজকে আবার 3টা বেশ সুন্দর সুন্দর ছাগল দেখাচ্ছেন। ভাই আপনি দেখেন, আমার কিন্তু ভিডিওর মধ্যে আমি সবসময় বলি কিছু না কিছু আনকমন কিছু থাকবেই। আসলে এই ছাগলটা আমার তো মূলত এটা না, এটা হচ্ছে আমি এই যে দুটা সাদা ষাঁড় দেখাবো আমি, বাংলা বাহামা ষাঁড় দুটা, ওই ষাঁড়ালা বাড়িতে এই দুটা এই ছাগলটা ছিল। তো উনি 3টা পেকে ছাগল, মানে ছাগলটা দেখে আমার খুব সহজ হতো, আমি গরুর সাথে গরু বেচলে ছাগল দুটো না দিলে নেবো না, এইগুলোকে মানে ছাগলটাও নিয়ে আসা ভাই। আচ্ছা, তো ছাগলগুলো মূলত কি জাতের সেটা কি জানা আছে? এটা দর্শক দেখে শুনে নেবে কি জাত কি মান। আচ্ছা, তো 3টা একসাথে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় কেমন কি দাম? এটা ফোনে আলোচনা করে নেবে 10 টাকা। আচ্ছা, ফোন দিয়ে যোগাযোগ করে দাম দর ফিক্সড করে নিতে পারবে? জি জি জি, 10 টাকা কম আর 10 টাকা বেশি করে নিতে পারবে। কিন্তু একটা জিনিস কি ভাই, কোথাও এরকম তো খুব কমই আছে যে দুটো বাচ্চা, আবার কিন্তু সিমেজ দিয়েছে, উনি 7-8 দিন আছে সিমেজ দেওয়ার বয়স, এখন কতটুকু থাকবে কি না থাকবে আমি জানি না, কিন্তু আবার এই বাচ্চারই সিমেজ দেওয়া ভাই। আচ্ছা, সাথে দুইটা বেশ হ্যাঁ, মাটাও কিন্তু এই প্রথম বাচ্চা দেশ কেবল গাছ সবে মাত্র 2টা দাঁত মাটার। আচ্ছা, তো এগুলো উঠাই দেন, এরপর বেশ কয়েকটা গরু আছে, চলুন সেই গরুগুলো আমরা দেখাই। আচ্ছা ভাই, চলেন। রিপন ভাই, ভিডিওর শুরুতেই কান মাথা উল্টানো একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন? এটাও একটা 100 হচ্ছে আপনার গির গরু, ইন্ডিয়ান। এটা বাচ্চাটা দিয়েছে আলহামদুলিল্লাহ, বাচ্চাটাও গিরের বাচ্চা। আর গা দেখুন মাথাটা কত সুন্দর উল্টানো। আর এই গরুটা বিশেষ করে যে ভাই নেবেন, দুধটা আমার বাসায় এসে দোয়া দেখে নিয়ে যাবেন, আসলে গির গরুগুলোর কী পরিমাণ দুধ হয়। আচ্ছা, সরজমিনে না আসলে পরে বুঝতে পারেন। এটা কিন্তু সবে মাত্র 2টা দাঁত, সাথে কি বাচ্চা আছে? সাথে বকনা বাচ্চা, বাচ্চাও 100 গিরের বাচ্চা আছে ভাই। আচ্ছা, গিরের বাচ্চা? জি জি জি। বাচ্চার বয়স? বাচ্চার বয়স কত, সর্বোচ্চ 7-8 দিন হবে। 7 থেকে 8 দিন বাচ্চা গাবে, দেখে শুনে যাদেরই পছন্দ হবে দাম দর ফিক্সড করে সিদ্ধান্ত নিবে। জি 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 ভাই। দামটা কেমন চাচ্ছেন? ওইটার দাম আছে 2,35,000। 2,35,000 দাম দরের মাধ্যমে বিক্রি হবে। জি জি জি। পাশে 2য় নাম্বার সিরিয়ালে আরেকটা গরু নিয়ে আসছেন, 2য় নাম্বার গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের? এটাও অরিজিনাল একটা পাকিস্তানি শায়াল, কিন্তু এই গরুটার সাথে বাহামার কিছু মিশ আছে, মানে লাভিটা এবং গলা কম্বলটার জন্য। লাভিটা কিন্তু গাভিটারও পেঁচানো, বাচ্চাটারও পেঁচানো। এটা হচ্ছে খুব একটা সৌন্দর্য গাভি, এটাও 2 দাঁত সবে মাত্র। সবে মাত্র 2টা দাঁত। বাচ্চাটা 100 বামা বাচ্চা। বাচ্চাটার উলানটা দেখেন এখনই কি পরিমাণ উলান ভাই। বকনা বাচ্চা? হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চাটা সর্বোচ্চ 17-18 দিন 19 দিন এরকম বয়স হবে। আচ্ছা, 18-19 দিনের মতো বয়স। জি জি জি। বাচ্চা গাভি এক প্যাকেজ নিলে কেমন দাম? এটার দাম পড়বে 1,95,000 টাকা। 1,95,000 বাচ্চা গাভি, দুধ সবকিছু দেখে শুনে দাম দর করে নিতে পারবে? জি জি জি। এইগুলা গরু যে দেখবে তারই আলহামদুলিল্লাহ চয়েস হওয়ার মতো গরু। আর এই যে বাচ্চা যারা জাত উন্নয়ন করার জন্য নিচ্ছে তারাও নিতে পারবে, যারা দুধের খামার আছে ফিজিয়াম করে দুধের, এবং এই দুধটা মিক্স করে বাজারটাও করতে পারবে। আচ্ছা, আর বাংলাদেশে যে গরম পড়তে বর্তমান, এগুলা গরু রোদ ঘাটের এগুলি করে সমস্যা নাই। আর ফিজিয়াম গরুগুলো তো দেখতেছেনি ভাই কি পরিমাণ হাঁকাচ্ছে আর কি। এই গরুতে রোদ বা মানে তাপমাত্রা সহনশীল? জি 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 জি। আচ্ছা, এই দুটো উঠাই দেন, বাকি গরুগুলো দেখাই। আচ্ছা, দেখেন। রিপন ভাই, ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে বেশ সুন্দর বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন? এটা আজ সকালবেলায় বাচ্চাটা দিয়েছে ভাই। বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের বাচ্চা হয়েছে, আপনার বকনা বাচ্চা হয়েছে। বাচ্চাটাও খুব পার্সেন্টের একটা বাচ্চা, মার মতোই বেশ ভালো সুন্দর একটা বাচ্চা। মাটা সবে মাত্র একটা দাঁত। এখনই দেখেন প্রায় 56-57 ইঞ্চি উচ্চতায় এখনই বর্তমান। আচ্ছা, মাত্র দাঁতে ভাঙছে এবং বাচ্চাও হয়েছে অল্প কিছুদিন? জি জি জি, কিছুদিন মানে ভোর রাতে বাচ্চা হয়েছে। ভোর রাতে বাচ্চা হয়েছে। আর এই গোটাও যে ভাই নেবেন একটু বাস্তবে আসবেন, আপনার ভিডিও চাই আমি মনে করি বাস্তবে বেশি সৌন্দর্য হবে। বড় গরুগুলা আসলে বাস্তবে একটু আসবেন। আর গরুটার বাঁট চারটা কত সুন্দর দেখেন, 4 জায়গা
সব দিক দিয়ে একটা চয়েসফুল গরু ভাই, এক কথা। আচ্ছা, ক্রেতা ভাইদের পছন্দনীয় গরু। জি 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 জি। দামটা কেমন চাচ্ছেন? এটা দামটা আমি একটু চাইলাম না ভাই, এই 3 নম্বর গরুটা এই জন্য দামটা চাইলাম না, গরুটা দেখে কী পরিমাণ দুধ আসে। এটা দুধ কিন্তু 20-এর উপরে হবে, তারপরেও যতটুকু আছে দর্শক আমার খামারে আসবে, আসে দুধ ধোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবে। আচ্ছা, এটা সাইড করে দেন, এরপর যে গরুটা আছে ওটা দেখাই আমরা। আচ্ছা দেখেন, রিপন ভাই পাশে 5টা গরু দিয়ে আপনি একটা লট করছেন। 5টা লটের শুরুতেই সাদা ধবধবে রঙের বেশ সুন্দর একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের। এইগুলা আমার বাংলা বাহামা গরু, এটা খুব সুন্দর একটা কালার এবং দর্শকরা দেখতে পারবে বুঝবেন, কিন্তু এগুলাই কিন্তু অনেক লোক বলি ব্যস্ত যে বাহামা বাহামা হ্যান ত্যান, কিন্তু আসলে এটা বাহামা গরুই, কিন্তু এটা আমার বাংলার বাহামা। বাংলার ব্রাহ্মা। জি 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 জি। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরু? এটারও 2 দাঁত। এই এক লটে, এই লটে গরু দিছি 5টায় 2 দাঁত করে বয়স। 2 দাঁত করে বয়স, জি। কুরবানি উপযুক্ত। জি, কুরবানির উপযুক্ত। আর এই 5টা গরু যে একটা লট দিছি, এই 5টা গরু 100% চয়েসফুল গরু। আমার ভিডিও দেখবে দর্শক, আমি চয়েসফুল 2 টাকা বেশি দিয়ে কিনি না 2 টাকা কম দিয়ে কিনবো আর বেশি দিয়ে কিনি, কিন্তু আমার মাল থাকতে হবে চয়েসফুল মাল। মানে একটা লোকে বলতে হবে না যে নারীপন ভাইয়ের মালগুলো অচয়েসের মাল। হ্যাঁ, সেটাই। তো দামটা কেমন চাচ্ছেন এটার? এটা 5টার লটে একটা দাম বলে দেবো। লটে দাম বলবেন? জি জি জি। লটের 2 নাম্বার সিরিয়ালে। তো লটে যদি দামটা একটু আগেই বলে দিতেন, 5টা একসাথে নিলে কেমন দাম? 5টা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, সেই ক্ষেত্রে দাম পড়বে আপনার 14,15,000 টাকা। 14,15,000 টাকা। যারাই নেবে 5টা গরু দেখে শুনে সিদ্ধান্ত নিবে। জি জি জি। আর যে 5টা গরু 14,15,000 টাকার কথা বলেছে, আপনারা দেখবেন অন্য জায়গায় এক একটা গরু বিক্রি হচ্ছে, এই গরুর মধ্যে থেকে করি আমরা তো ভিডিও দেখতেছি অনেক জায়গার, এই গরুর মধ্যে থেকে এই গরুগুলা 4 লাখ 4.5 লাখ বিক্রি হচ্ছে, কিন্তু অ্যাভেলেবল আমরা ভিডিও দেখি ভাই, আমরাও দেখতেছি। কিন্তু আমরা কি করি, এই আজকে ভিডিও দিচ্ছি, কালকের ভিতরে 10,000 15,000 5,000 লাভ লেবার সেল করতে আবার নতুন মাল নিয়ে আসতেছি, আমরা তো বিক্রির সাথে জড়িত। কিন্তু এই গরুটাই যদি আমি ছোটোর থেকে খাবার লালন পালন করতাম, আমি কিন্তু এই দাম দিতে পারতাম না গরুগুলা। সেটাই। এটা সাইড করে দেন। 2 নাম্বার সিরিয়ালে নাদুস বল গেল আরও একটা হোয়াইট কালারের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলবেন। ওইটাও বাংলার বাহামা, এই দুটা গরু একই বাসার ছিল। আচ্ছা, আগেরটা এই থেকে এই এটা এই দুটা healthy গরু, হয়েছে বেশি। হ্যাঁ এই দুটা গরু আর এই যে ছাগলটা, এটা এক ফ্যামিলিরই গরু ছিল, একই বাসার গরু ছিল। আচ্ছা। এই দুটা কিনতে যায়, এখন ছাগলটা দেবে না, তার মধ্যে গরু থালি নেবো না ছাগল না দিলে, পরে গা ক্যাপাসিটি করি আর কি ছাগলটা নিয়ে। তো এই গরুটার বয়স কেমন হয়েছে? এটারও 2 দাঁত। 2টা দাঁত। জি জি জি। সম্পূর্ণ সুস্থ সবল হ্যাঁ গরু? আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। একটু মাংসর আইডিয়া দিই, আগেরটার গোস্ত আছে আপনার 8.5 মনের ঊর্ধ্বে হবে। আচ্ছা। আর এইটার গোছ হবে 9.5 মনের ঊর্ধ্বে, এই 2 নম্বরটা। আর এগুলা আসলে আমি যে গোছের কথা বলেছি 10 কেজিও এর দিক ওদিক হবে না, বিশেষ করে 2 কেজি হলেও বাড়বে, সামনে যে কয়েকদিন দিন আছে 2 কেজি হলেও বাড়বে, কিন্তু বর্তমানে আমি যে গোছের কথা বলি 10 কেজিও কম বেশি হবে না। আচ্ছা, দাম রাখছেন 14,15,000 টাকা 5টা গরু? জি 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 জি। আচ্ছা, এটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন 3 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বেশ সুন্দর মাথার গরু। এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটাও অরিজিনাল একটা 100 ছায়াল গরু। আর এই গরুটা ভাই আরও সৌন্দর্য, মানে লড়া সারের মতন সৌন্দর্য এই গরুটা। এই গরুগুলা যারাই কোরবানির জন্য নিতে পারবি, 1 বছর লালন পালনও করতে পারবি এবং কোরবানির জন্য পারফেক্ট হয়ে গেছে এবং 1 বছর লাগতেও পারবি। এই গরুগুলো আসলেই ভাই একটা সৌন্দর্য গরু, ভিডিওত কেরাম আসতে আমি জানি না, কিন্তু বাস্তবে না দেখলে পরে এতটা সৌন্দর্য অনুভব করতে পারবে না। কোরবানির জন্য একদম পারফেক্ট উপযুক্ত, যারাই নেবে কোরবানির সম্মুখে কোরবানির জন্য নিতে পারবে। জি জি জি। দাঁতে 2টা? হ্যাঁ দাঁতে 2টা। আচ্ছা, তো এভারেজ দাম রাখছেন আপনি সবগুলো মিলে 14,15,000? জি। এই গরুগুলো ভাই আমি তো বারবারই বলে আসছি, আপনারা প্রান্তিক খামারিরা বা ঢাকার মধ্যে খামারি বা অমুক অমুক জায়গায় দেখবেন যে আমার গরুগুলোর যে দামের বিষয়টা আসলে রিপন ভাই এক্সেস বলতেছ না, বেচার মতো বলতেছে। আর আমি মনে করি 100% যে গরুগুলো আমি পায়ে সাইভ করে নিয়ে আসি, সব গরু কিন্তু আমার লটেই নিয়ে নেয়, এর মধ্যে থেকে আবার 2 পিস 1 পিস করেও নিতে পারবে। যে এক ভাই বুকিং করে রাখেছে অলরেডি, সিলেটের এক ভাই ঈদের আগে নেবে 1,40,000 টাকা দিয়েছে, এক ভাই দিয়েছে 20,000 টাকা, এক ভাই পেড করে দিয়েছে। মানে এরকম অনেক গরু আমার মানে বুকিং করারও সুযোগ আছে। এখানে যদি মনে করে যে এটা লটটা নেব রিপন ভাই আমরা কোরবানির জন্য নিচ্ছি, আমরা লটটা বুকিং করে রেখে দিলাম, সেই ক্ষেত্রেও রাখতে পারবে। আচ্ছা, এখানে বুকিং করার ঠিক আছে, অবস্থা আছে। জি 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 জি। এটা সাইড করে দেন। এরপর যে গরুটা নিয়ে আসছেন তরবিন ভাই পাশে 4 নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো হেলদি লাল রঙের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। এটাও একটা 100 ছায়াল গরু। কেউ কয় ভাই বাহামা গরু হ্যান ত্যান, ছোটোবেলা বাচ্চা বেচার সময় সবাই বলে বাহামা, কিন্তু ওই লোক নিয়ে গেছিলো বাহামা হিসাব করেই ভাই, কিন্তু কতটুকু পার্সেন্ট আছে কতটুকু কী আছে এটা দর্শকরা দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটা? এটারও 2 দাঁত ভাই। 2 দাঁত, বেশ হেলদি হয়ে গেছে। মাংস কেমন লাগছে গরুতে? এটা 9.5 মন 10 মন হবে না, 5-10 কেজি কমই হবে ভাই 10 মনের। আচ্ছা,
তো এখানে 4টা গরু দেখালাম, 5টা গরু দিয়ে লট করছেন। জি জি। আর এই গরুগুলা কেউ কেউ আছে কিন্তু ভাই লটে কিন্তু 5 রকম গরু থাকে এবং ওর মধ্যে 2টা কুমা গরু দেয়। দর্শক ভাইরা আসলে লট জিনিসটাই কিন্তু ভাই লটে যখন কম বাড়ানি গরু দিই কম গরু দিই দিয়ে একটা লট সাজানো হয়। আপনারা দেখবেন আমার যে 5টা গরু আমার কিন্তু যে 5টা গরু কোনোটা কুমা নাই। আপনারা ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন এবং যারা কিনবেন সরাসরি খামারে আসবেন, আসি গরুগুলা দেখবেন, আমি মনে করি বেশি চয়েস হবে ভাই। তো এটা 4 নাম্বার দেখলাম রিপন ভাই, পাশে 5 নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো সাইজের একটা লাল রঙের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলবেন। এটা অরিজিনাল একটা 100 গির গরু। আর এই গরুটা দেখো ভাই মাথা উল্টানো এবং চুটটা কি পরিমাণ খারাপ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এটাও 2 দাঁত, এটা 1 বছর রাখতে পারলে সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, যদি কোনো ভাই নিয়ে এসে এই 5টা লট নিয়ে এসে 1 বছর রাখে এবং কোরবানি উপযুক্ত হয়ে গেছে, কোরবানিও দিতে পারবে। কোরবানি চাইলে কোরবানিও দিতে জি পারবে। জি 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 ভাই। এখানে বুকিং সিস্টেম আছে। যদি মনে করে যে রিপন ভাই আপনার এই জোড়া নিলাম, এই 5টা নিলাম, আপনি কোরবানি পর্যন্ত খাবার দাবার লালন পালন করে দেন, সেটাও পারবে। দামটা কেমন চাচ্ছেন 5টা গরু একসাথে? 5টা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে ভাই কোনো দরদাম নাই, 14,15,000 টাকা। 14,15,000 টাকা এইগুলো উঠাই দেন, বাকি গরুগুলো আমরা আর দেখাই। এই 5টা গরু আমি মনে করি যে ভাই নেবেন যদি ব্যবসার জন্য নেন তাও আপনি জিতবেন এবং আপনি খামারে রাখি যদি 1টা বছর লালন পালন করতে হয়, সবে মাত্র 2টা করে দাঁত হয়েছে, সেক্ষেত্রেও ভালো। দেখেন 5টা গরু কিন্তু 5 আইটেম জাতের, আপনার 2টা বাংলা বাহামা। এই যে প্রথম 1 নম্বর গরুটা দেখাচ্ছি ভাই, ওই গরুটা যে কী গরু হবে 1টা বছর রাখতে পারলি এক আল্লাহ পাকে জানে এবং যারা বড় বড় খামার আছে তারাও কিন্তু কিছুটা অনুভব করতে পারবে। হ্যাঁ সেটাই। রিপন ভাই এই পাশে এবার 1 জোড়া গরু নিয়ে আসছেন, যে গরুটা দেখতেছি আমরা কানমাথা উল্টানো, এটা সম্পর্কে একটু বলবেন। এটাও একটা 100 গির গরু। এই 2টা গরু একটা জোড়া করেছে। আসলে এই গিরগুলো ভাই অ্যাকচুয়ালি দেখতেও সুন্দর, সব দিক দিয়ে সুন্দর। যাকে এর মাথার যে বৈশিষ্ট্যটা কোরবানির জন্য কিন্তু যারাই গরু কেনে সুন্দর গরু ছাড়া কিন্তু নেয় না, চয়েসফুল গরু লাগে এবং সুন্দর গরু। এই গরুগুলো যারাই দেখবে তারাই দেখলে পরে বুঝতে হবে যে আসলে রিপন ভাইয়ের গরুগুলোর কোয়ালিটি কেমন। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? এটারও 2 দাঁত। 2টা দাঁত। জি, এই গরুগুলো 1 বছর লালন পালন করতে পারলে পরে বেশি ভালো হবে ভাই, কিন্তু কোরবানির উপযুক্ত আছে, কোরবানি দিতে পারবে, লালন পালনও করতে পারবে। সাধ্য থাকলে রাখতে পারবে, নতুবা কোরবানির জন্য কোরবানি দিয়ে দিতে পারবে। জি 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 ভাই। আচ্ছা, সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন পাশেরটা সম্পর্কে একটু বলবেন আমাদের। এইটা আরও সৌন্দর্য। এটা কেউ কেউ বলে গুজরাটের গির বা ওই যে কী গির যেন একটা আছে, এটা গির গরু। আপনার এই গরুগুলা ভাই দেখেন চোটটা এখনই বেঁকা হয়ে গেছে, ঘাড় গলা কম্বলগুলা কি সুন্দর, মাথাটা বেশ আকর্ষণীয়। হ্যাঁ এগুলো গরু আসলে এই যে জোড়া গরু করেছি ভাই, জোড়া আসলে খুব সৌন্দর্য ভাই। আচ্ছা, এগুলো বাস্তবে না দেখা পর্যন্ত বুঝতে পারবে না। এটাও দাঁতে হওয়া গরু? হ্যাঁ, এটা 2 দাঁত হওয়া গরু ভাই। আচ্ছা, জোড়া ধরে নিলে কেমন দাম? এটা আবার কেউ কেউ বলে কিন্তু ইন্দু বাজিল গির, মানে এর কানের যে বৈশিষ্ট্যটা এই ইন্দু বাজিল গিরই বলা হয় অ্যাকচুয়ালি এই গরুগুলা। আচ্ছা, আর এই 2টা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে 4,45,000 টাকা। 4,45,000। যারা নেবে দেখে শুনে কথাবার্তা বলে নিতে পারবে। জি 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 ভাই। সাইড করে দেন, বাকি গরুগুলো দেখাই। আচ্ছা দেখেন রিপন ভাই এই পাশে আরো একটা বেশ বড় সড়ো সাইজের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটা 2টা লটের পরেরটা। এটাও একটা গুজরাটের গির। এই গিরটাও আসলে খুব সৌন্দর্য গির। আর এটারও 2 দাঁত হয়েছে ভাই। এটা কিন্তু বডির দিক দিয়ে হাই বডি, ডবল বডির একটা গরু, বড় সড়ো সাইজের। হ্যাঁ বড় সড়ো সাইজের গরু। এগুলো ভিডিওতে কিরকম আসবে আমি জানি না, কিন্তু গরুর বাস্তবে দেখতে খুব সুন্দর লাগবে ভাই। একটা স্পটও নাই কোনো গরু শরীরে ভাই। আচ্ছা, আর আমিও কিন্তু চয়েস করে নিয়ে আইছি, কুরবানি আল্লাহরাও কুরবানি দেবে সামনে এবং খামার রাখবে, কোনো শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই একটা গরুরও। আচ্ছা, এটা দাঁতে ভাঙছে কয়টা? 2টা ভাই। 2টা দাঁত। জি জি জি। আচ্ছা, সিঙ্গেলে নিলে কেমন দাম? এটার দাম পড়বে 2,10,000 টাকা। 2,10,000। যারা নিবে দাম দর ফিক্সড করে নিতে পারবে। জি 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 ভাই। এই পাশে আবার 1 জোড়া গরু নিয়ে আসছেন, 2টাই পাকড়া গরু। পাকড়ার শুরুতেই যেটা দেখতেছি এটা সম্পর্কে একটু বলবেন। এটা একটা রাতি গির, আর ওইটা কি গির, 2 নম্বরটা কি গির, আর এটা রাতি গির। আর ওইটা হচ্ছে আপনার দর্শকরা বিচার করবেন আসলে এই যে রিপন ভাইয়ের কালেকশনগুলো কেমন। এই গরু 2টা যদি 1টা বছর কোনো দর্শক ভাই রাখতে পারে আমি মনে করি তার জন্য বেশি পারফেক্ট হবে ভাই। আর এই গরুগুলো সামনে 24 সালের জন্য খুব একটা হাই বডির গরু হবে এবং খুব সৌন্দর্য মানের একটা গরু হবে। আচ্ছা, এখন কেমন কি বয়স আছে 2টা? এখন 2টারই একটা গরুর দাঁত ভাঙেছে আর একটা গরুর দাঁত এখনো ভাঙে নাই। আচ্ছা,
মানে একটা রাখতে হবে জি এবং জি একটা জি কোরবানি দিলে চলবে। জি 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 এবং দুটা করে যদি জোড়ায় বাইদেও রাখে ভাই সবচেয়ে বেশি সুন্দর যাবে। খামারের মধ্যে সারাদিন পরে একবার আসলে পরে টাকা থাকতে মন করবে ভাই। কালারটা যেটা ইউনিক কালার। জি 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 ভাই। আচ্ছা, জোড়া ধরে নিলে কেমন দাম? এই জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই লাই সেই ক্ষেত্রে দাম পড়বে 3,22,000 টাকা। 3,22,000 টাকা যে ক্রেতা ভাই নেবে জোড়ার পরে। জি জি জোড়ার জি ভাই। উপর ধরে দেখে শুনে আমার একটা সিদ্ধান্ত বিশ্বাস ভাই, যদি কোনো দর্শক ভাই পারেন বা খামার নতুন যারা শুরু করতে চান বা যারা পুরাতন আছেন এদের পরে সার কিনবেন সেসব বাইরে বলি, এই যে যে দুটা গরুর লট দিলাম গিরের বা পাশে যেটা এই যে এই দুটা এই 5টা গরুগুলো যদি খামারে 1 বছর লালন পালন করতে পারে ভাই বিদেশ যাওয়ার সময় মনে করি ভালো হবে। আচ্ছা, তার বেনিফিটটা। তো রিফান ভাই মোটামুটি খামারে আরো বেশ কয়েকটা গরু আছে, বাছাই করা কয়েকটা গরু দেখালাম। এবার যদি দর্শক ভাইদের কিছু বলতেন। দর্শক ভাইয়ের উদ্দেশ্য যারাই গরু কিনবেন নেন, কিছুক্ষণ আগে ভাই আপনি নিজেও দেখলেন আমার উল্লাপাড়া থেকে আইছিল, উনিরাও কিন্তু 80 গরু নিয়ে গেল দেখে শুনে। তো যে ভাইরা যা কিছু কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আর ভাই জেন থেকে যাই কেনেন সুন্দর জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে, খারাপ জিনিস সবসময় খামারে কিন্তু পড়ে থাকে। আমার ভিডিওগুলো দেখবেন যে আসলে রিপন ভাইয়ের ভিডিওর গরুগুলা থাকে না বিক্রি হয়ে যায়। আমি ভালো জিনিস কিনবো 2 টাকা কম বেশি কিন্তু 100% বিক্রি হবে। আর আপনি যে গরুটাই কিনবেন ভাই চেষ্টা করবেন খামারে আসি দেখি শুনি হাঁটা হুটি একটা কুরবানির জন্য একটা জিনিস কিনবেন। বা আর আপনিও কিন্তু আমাদের মতন লোকের থেকে কিনে নিয়ে যায় আরেক জায়গায় বিক্রি করতেছেন, সেই ক্ষেত্রে আমি মনে করি একটু খামারে এসে দেখে শুনে নেওয়াটা ভালো করে। আচ্ছা, তো ঠিক আছে রিপন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।